সীমান্তের বিরুদ্ধে কবি এফগেনি তুষাঙ্কা, রাশিয়ান কবি। অনুবাদ করেছেন সুনীল গঙ্গোপাধ্যায়। পৃথিবীর সব সীমান্ত আমায় বিরক্ত করে। আমার বিশ্রী লাগে যে আমি কিছুই জানি না বুয়েনোস এয়ারিস কিংবা নিউ ইয়র্ক সম্পর্কে। আমার ইচ্ছে করে এলোমেলোভাবে ঘুরে বেড়াই লন্ডনের পথে, কথা বলি মানুষের সঙ্গে আমার ভাঙা ভাঙা ভাষায়। বালকের মতন আমার ইচ্ছে হয় সকালবেলায় প্যারিসে বাসে চড়ে বেড়াতে, এবং আমি চাই একটি শিল্প যা আমারই মতন পরিবর্তনশীল। একটি কবিতা। আমি ভিজে মাটির উপর শুয়ে থাকব, আমার কোদালটাকে জড়িয়ে। মুখের মধ্যে একটা ঘাসের শীষ, টক টক ঘাস। এই অভিশপ্ত জমিকে খুঁড়তে খুঁড়তে এত জোর যাতে কোদালটা ভেঙে যাবে প্রায়। ক্লান্ত হয়ে আমি ঘুমিয়ে পড়ব, কিন্তু ঘুমের প্রশ্নই তো ওঠে না। কি, নিজের পায়ে দাঁড়াতে পারো না? দেখো তো ওই ছোট্ট পাখিটাকে। আকাশ নীল ব্লাউজ পরা বুট পরা মেয়েটির কাছ থেকে এই বিদ্রুপ ভেসে আসে। এবার সে একটা বিরক্তিকর গান শুরু করবে। যেদিন পাবো প্রিয় তোমায়, সারা শরীরে নখের দাগ বসাবো। তার ধূসর রাঙা কোদালটা হাওয়ায় ঝলসিয়ে কানের দুলে ঝুমঝুমে শব্দ করে সে এই রকম চালিয়ে যাবে যতক্ষণ না ছেলেরা গুমড়ে গুমড়ে ওঠে। প্রত্যেকেই হাসবে। সাপিনি একটা। আঙ্কা, একটু চুপ করতে পারো না? শুধু আমি জানি, আকাশের তারা এবং লেবুর ঝোপ জানে। যখন সে তার সঙ্গে রাত্রিবেলা অরণ্যে যায়, আমার সঙ্গে হাত দিয়ে ঘাসগুলোকে সরায়, মাতালের মতো অসংবদ্ধ ওর পদক্ষেপ কি দুর্বল আর অসহায়। রৌদ্র তাম্র হাত দুখানি ঝুলিয়ে সে আমার সঙ্গে কথা বলে সুন্দর বিভ্রান্ত ভাষায়। কবিতা স্থাপত্য বিদ্যালয়ে আগুন, কবি আন্দ্রেই ভজনসেন্সকি। স্থাপত্য বিদ্যালয়ে আগুন লেগেছে। সেই হলঘরগুলি, সেই সব রেখাচিত্র, সব জায়গায় আগুন। মার্জনার চিঠির মতন আগুন আগুন। লাল নিতম্ব গরিলার মতন ওই উঁচুতে ঘুমন্ত কার্নিশে জানালা ভেঙে যায়, গর্জন করছে ঝাঁপিয়ে পড়ার জন্য আগুনে। আমার ফাইনাল পরীক্ষার জন্য পড়াশুনো করছিলাম। হ্যাঁ, আমাদের উচিত আমাদের খাতাপত্র থিসিস বাঁচানো। আমার গবেষণাগুলো এর মধ্যেই ফাটতে শুরু করেছে তালাবন্ধ সিন্ধুকে। বিরাট একটা কেরোসিনের বোতলের মতন 5টা গ্রীষ্ম 5টা শীত হুশ করে জ্বলে উঠল শিখায়। হে আমার মধুর যৌবন, আহ, আমরা এখন আগুনে পড়ছি। পরীক্ষায় টুকলি করার জন্য ছোট ছোট কাগজের নোট, উৎসব, দল সব গেল, যাচ্ছে, এই যে গেল উঁচুতে উঁচুতে লকলকে শিখায়। তুমি ওইখানে রইলে ট্যাপারের ঝোপে, একটি ছিটে গোলাপি। বিদায় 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 স্থাপত্য, বিদায় আগুনের শিখায়। শিশু কন্দর্পের ছোট ছোট গোয়ালঘর, প্রাচীন জমকালো সেভিংস ব্যাংক, তোমাদের বিদায়। হে যৌবন, হে ফিনিক্স, হে মূর্খ, তোমার সার্টিফিকেটগুলোকে যে সব আগুনে পুড়ে গেল। হে যৌবন, লাল স্কার্টের মধ্যে তোমরা তোমাদের পেছন দোলাচ্ছ। হে যৌবন, তোমরা বকবক করে জিভ দোলাচ্ছ। বিদায়। সীমানার কাল, মাপজোক, জীবন, এই রকম এক উজ্জ্বল জ্বলন্ত উৎসব থেকে অন্য প্রজ্বলনে যাতায়াত। আমরা সবাই আগুনের মধ্যে। তুমি বেঁচে আছো, তুমি আগুনে জ্বলছ। কোনো ঘোরানো কল, কোনো স্তম্ভ জেগে উঠবে এই আগুন থেকে। ট্রেসিং পেপারের ওপর দিয়ে প্রথম স্কি করার দাগের মতন ছুটে যাওয়া। কিন্তু কাল অশুভ পাখির মতন কিচিরমিচির করে ভোমরার চেয়ে বেশি রাগী। এক মুঠো ছাইয়ের মধ্যে দেখা যাবে কম্পাসটাকে, হুল ফোটাবে। সব কিছু পুড়ে ছাই হয়ে গেছে। বাহ,
সবাই এবার বুক ভরে নিঃশ্বাস নাও। সব কিছু শেষ, সব কিছুর শুরু হলো। এবার চলো আমরা সিনেমা দেখতে যাই। কবিতা একটি চিঠি। কবি সুনীল গঙ্গোপাধ্যায়। একটি চিঠি। বলাকা, তোমার শুভ্র চোখেতে পাইনি ঘুম। জানো না কি এটা কুয়াশায় ঢাকা রাত নিঝুম। স্বপ্ন দেখো না, এখনো কি তার সময় নয়? বলাকা, তুমি কি পেয়েছো ভয়? জানো না কি আমি পথে ঘুরে ঘুরে দিশেহারা, আকাশের মায়া গান গেয়ে করে গৃহ ছাড়া। তোমার বাঁশিতে ফুঁ দিয়েছি আমি সেই ধ্বনি। বলাকা, এই কি জাগরণী? মরু পর্বতে ঘূর্ণিঝড় যে হলো শুরু, আকাশের বুকে মেঘ শিশুদের গুরু গুরু। হিংস্র নখর এখনো লুকোই বাঁকে বাঁকে, সরল কুমারী বোবা চোখে শুধু চেয়ে থাকে। সমুদ্র ঝড় আসেনি এখনো মনে মনে, বলাকা হৃদয় এখনো কি শুধু দিন গোনে? মন উত্তাল পাখি শুধু ডাকে বোবা যুগে, ফেরারি বাহিনী বছর কাটায় উদ্যোগে। মনের সূর্য তবুও ভাঙবে অন্ধঘোর। বলাকা, তুমি কি দেখনি ভোর? হৃদয় জাগানো পরশমণির সন্ধানেই, তাই তো অলস দুপুর যাপনের শঙ্কা নেই। স্বপ্ন সাগরে দিয়েছি নিজেকে বিসর্জন। বলাকা, তোমার গ্রন্থি হবে না উন্মোচন? ঈগল পাখি ঝড়েতে উৎসুক, আসুক ঝড় তবু আমি রিজু। অন্ধকারে নগ্ন করতনু, সমুদ্রের মুকুরে দেখো মুখ। হঠাৎ যদি মত্ত তোলপাড়ে অজানা কোনো কাঁপনে কাঁপে বুক, আমাকে পেতে হইও না উন্মুখ। যদিও ঝড়ে ঈগল উৎসুক, আসুক ঝড় তবু আমি রিজু। সমুদ্রের মুকুরে দেখো মুখ। রাত্রি। বৃষ্টির মত্ত বৈশাখে চন্দ্রাতপ স্বপ্ন মনে হয়। স্বপ্ন মনে হয় অরণ্য, নিবিড় বাসনায় স্থানান্তর রূপান্তর বুঝি কালাপিনে। নিবিড় কুন্তল ছড়ানো মুখখানি বিস্তৃত, মাটিতে চোখ ঢেকে ক্লান্ত দিবসের বিরহিনী। করুণ কান্নায় অমন করে কেন বুক ভাঙো? আকাশে লাখো হাত তুলেছে বৈশাখে অরণ্য। স্বপ্ন মনে হয়, স্বপ্ন মনে হয় অরণ্য। তোমাকে বিরহিনী একদা মনে হতো অরণ্য। তোমার মহিমা জীবনের মতো মনোলোভা। অই মায়াবিনী নগ্রোধ পরিমণ্ডলা। আমার বিশাল জীবন সাজাও প্রতীক্ষায়, ওই বিরাহিনী নাগ্রোধ পরিমণ্ডলা। কবিতা রবীন্দ্রনাথের 23 বছরের শোক। স্পষ্ট দেখা যায় সেই দীর্ঘকায় উজ্জ্বল যুবাকে, ঝকঝকে চোখের রং, যাকে দেখে দেবমূর্তি মনে হয়েছিল নবীন সেনের। পশ্চিমের বারান্দায় স্পষ্ট দেখা যায় স্তব্ধ 23 বছরের সুকুমার ভঙ্গিটির ছবি। সদর প্রাঙ্গণ কিংবা সামনের পথের দৃশ্য, মানুষ, জীবন স্মৃতির কটি পৃষ্ঠা ছেড়ে হে পাঠক কল্পনার সঙ্গে জুড়ে নিন। আমার চোখের জল শিউলি ফুলের মতো ঝরে গেছে আজ ভোরবেলা। কৈশোরে একটি মালা তুমি দিয়েছিলে, তার ফুলগুলি আজ তোমাকে দিলুম। শুভ্র, চোখের জলের মতো পবিত্র, অম্লান। কাল সারা রাত ভোরে রাশি রাশি জোনাকির উৎসব দেখেছি পথভ্রষ্ট এক বনে। মনে হলো যেন আমি নীল অন্ধকারে একটি নীল রঙা পাখি খুঁজতে বেরিয়েছি, যে আমার নাম ধরে একদিন ঘুম ভাঙাবার আগে ডেকে উঠেছিল। হে সখী, বিচ্ছেদ, বলে দাও কার নাম ভালোবাসা। মনে পড়ে একটি পতঙ্গের ডানা ছেড়ে পুকুরের জলে ভাসিয়েছিলাম একদিন নিতান্ত শৈশবে। বহুদিন পর এক সন্ধ্যাবেলা সেই কথা মনে ভেবে সহসা দুঃখের প্লাবনে ডুবেছি আমি। কে সেই দুঃখের দূতি? তুমি নও, তুমি ভালোবাসা। পদ্মায় অনেক ছবি দেখেছি, প্রবাসে নীলিমায় সুন্দরের স্তব্ধ গান। একদিন কোনো মন্ত্র বলে বৃক্ষের ভাষায়
আমি বৃক্ষদের সাথে কথা বলতে শিখলাম। কে শেখালো? ভালোবাসা। তুমি ভালোবাসা। আমার চেয়েও তুমি মৃত্যুকে অধিক ভালোবেসে কুল ছেড়ে দেশান্তরে কালান্তরে চলে গেলে, অথবা নতুন খেলা ভেবে নিজের হৃদয় জেলে চন্দন কাষ্ঠের মতো শরীর পুড়িয়ে মায়াবী দুঃখের সাজে আমাকে সাজালে। সর্ব অঙ্গে, চোখে, মুখে, হাতের নখের কোণে, ভুরুতে, কপালে ঠিক জোনাকির মতো শীতল আগুন এঁকে দিলে। এখন আমাকে ঘিরে কে রয়েছে? তুমি নও, মনে হয় অন্য একজন। আমি তার স্পর্শ পাই, আমি তার স্বরূপ জানি না। আমি শোক চিনতে পারোনি, আমি যৌবনের প্রথম প্রহরী। তোমার হৃদয় আমি মুচড়ে ভেঙে টেনে আনব নির্বাসিত দ্বিতীয় যুবাকে। তোমার অযুত মূর্তি চতুর্দিকে চেয়ে দেখো, উদ্ভাসিত চোখে মহর্ষি আকাশ তার দক্ষিণ হস্তের বরাভয় তোমার সম্মুখ দিকে রেখেছেন। দেখো এই বাতাসের স্রোত, কত প্রিয় শব্দ, কত প্রিয় গন্ধ নিয়ে যায় কুহকী সময়। কালো ওড়না ঢাকা দেয় চকিতে প্রেমের শুভ্র মুখে। আমি শোক, ব্যাধের শবের মতো শোক, আত্মশুদ্ধ মহৎ দস্যুর মতো তোমাকেও পড়াব তীব্র দাহে। যেন সেই যন্ত্রণার স্রোত একদিন নানা বর্ণে উৎসারিত হয়, যেন প্রতিদিন ভালোবাসা এবং আমার প্রতি প্রতিশোধ নিতে তুমি সব ভুলে থাকো। সুখ, শান্তি, সচ্ছলতা, তৃপ্তির আসব। কবিতা সমর সেন, কবি সুনীল গঙ্গোপাধ্যায়। তখন লক্ষ লক্ষ তলোয়ারের মতো রোদ ঝলসাতো কলকাতার আকাশে। যে সমস্ত সৈনিক পুরুষেরা পানিপথ, হলদিঘাট, ফতেপুর সিক্রির ধুলোয় শ্বেদ আর শনিদ জড়িয়ে নিঃশেষ হয়ে গেছে, তাদের হাতিয়ারের ধারে জ্বলত কলকাতার রোদ 1940-এ। পার্কের ঘাসে পিঠ দিয়ে শুয়ে থাকত সমর সেন। স্পষ্ট দেখা যায় সেই কিশোর প্রতিম যুবাকে। হরিদ্রাবর্ণের চামড়ার নিচে হাজার বছরের পুরনো মদের মতো তীব্র ঝাঁঝালো রক্তস্রোত। হঠাৎ মনে হতো একখণ্ড বাঁকা রোদ হয়তো শুয়ে আছে। স্পষ্ট দেখা যায় সেই কিশোর প্রতিম যুবাকে। কৃপণের মতো সংশয়ী বিশ্বাসে জীবন খুঁটে খুঁটে আনতে পথ চলতি হাজার মানুষের মধ্য থেকে তারা কেউ মানুষ নয়, এক একটি শব্দ, দৃশ্য, এক একটি কবিতার লাইন যারা আগে কখনো আসেনি, এই রাস্তায় হাঁটেনি আমাদের অনুভূতির জগতে। ছন্দ ছুড়ে দিয়েছিলে রবীন্দ্রনাথ এবং অন্যদের দিকে। তখন ভাবিনি তুমি নিজেই কোনোদিন সত্যেন দত্তের মতো নির্ভেজাল মাত্রাবৃত্ত কিংবা ত্রিপদী হয়ে যাবে। হাতের বাঁকা অক্ষরগুলো সোজা হবার আগেই তুমি মাতামহের উদাত্ত নিশ্চিততার প্রত্যহ 2.5 বোতল আসক্তি পান করে আঙুলের ডগাগুলো পর্যন্ত ভোঁতা করে ফেললে। এখন জানুয়ারি, শীতে রাশিয়ায় তুষার ভাল্লুকির পেটের কাছের উষ্ণতার জন্য ঘুরছ লোভী শ্রীগালের মতো। চকচক করছে মাথার চুল আর পায়ের জুতোর পালিশ। ইতিমধ্যে নিশ্চয়ই কিছু রপ্ত হয়েছে সেই পর ভাষা। সুতরাং শান্ত নিমন্ত্রণে রমণীদের অন্তঃস্থলে ভোঁতা আঙুল বসাবার আপ্রাণ চেষ্টাই বা মন্দ কি? এদিকে কলকাতার শোকেশে তোমার মরা মুখ দেখে প্রত্যহ আর চোখে তোমার সহযাত্রীরা, আর কুকুরের লেজের মতো কুণ্ডলি পাকিয়ে ইউনিভার্সিটির লনে বালক বালিকারা কখনো কখনো উচ্ছিষ্ট স্তুতি উচ্চারণ করে। কবিতা কিছুক্ষণ। যেমন স্বপ্নের মধ্যে তীব্র নীলাকাশ, সময়ের মধ্যে এক সময়হীনতা, যেমন দৃষ্টির মধ্যে দৃশ্য কিংবা দৃশ্যেরও জন্মের অন্তরালে চিরন্তন, যেমন অমোঘ রহস্যের স্থির রস, মুখোমুখি সৃষ্টি ও পাতাল পরস্পর মুখ দেখে যেমন কৌতুকে, যেমন নিজেরই রক্ত থ্যাঁতলানো মশার পেটে দেখে ঘৃণা হয়, আমি ঠিক সেই রকম এক অনিবার্যতাই 25 বছরে ভিজে ঘাসে মুখ ঢেকে শুয়ে আছি 25 বছরে। কিছু চুরি করা রত্ন নিপুণ গোপন করে 25 বছরে স্বপ্নে, লোভে, বিপরীত তৃপ্তিতে, ঘৃণায় শুয়ে আছি সময়ের মধ্যে এক সময়হীনতা হাতে নিয়ে। স্মৃতির অঙ্গার মেখে কে যায় ও গহন সন্ন্যাসী?
মেঘদল ক্ষণে ক্ষণে মত্ত হয় নীলিমা আহারে। এবছর কোনো ঋতুভেদ নেই। আজ মনে হয় বাতাস এবছর দিক বদলাবে না। শতাব্দীর গ্রীবা মুচড়ে ধরেছে কে নির্লিপ্ত নিষ্ঠুর। এবছর মৌমাছিরা পান করবে শিশিরের জল। ঘাসের ছায়ায় একটি পিঁপড়ে শুয়ে আছে, দল ছাড়া, গতিহীন। এমন নির্জন পিঁপড়ে এর আগে কখনো দেখিনি। রোদ্দুরে অপরিচ্ছন্ন, চোখে মুখে বিপুলা পৃথিবী ঘুরে আসি বহুবার। সব দিকে অস্পষ্টতা। আলজেরিয়া, লেবানন, ভারতের কনিষ্ঠ প্রদেশে সব দিকে অস্পষ্টতা, লুকোনো ছুরির ফলা, অস্থির বিশ্বাস। আমি ঘুরে ঘুরে দেখি। ঘাসের ডগার নিচে যে বিশুদ্ধ ছায়া, সেখানে শয়ানো এই নির্জন পিঁপড়ের মতো দৃশ্য আর নেই। অনেক বসন্ত ঋতু সমুদ্রের গর্ভের ভিতর মৃত প্রবালের স্তূপ সাজিয়ে রেখেছে। আমিও রক্তের মধ্যে অনেক তরঙ্গ, প্রেম, সমুদ্র বিস্তার গেঁথেছি। তবুও আজ কোনো মায়াদ্বীপ আমার সম্মুখে নেই। মায়াদ্বীপ নেই, বিধৃত যৌবনে কোনো মায়াদ্বীপ নেই। এই কথা ভেবে আমি পৃথিবীর জ্যেষ্ঠতম ভয়ে চাপা আর্তশব্দ করে বহুবার ছুটে গেছি কোনো এক পাখির কাছে। জানুতে লুকিয়ে মুখ, ওষ্ঠ চেপে অরুণ জনিতে দুরন্ত পশুর মতো অজ্ঞাত বোধের স্পর্শে কেঁপে আত্মার আগম পথে অস্ফুটে বলেছি, চলো মায়াদ্বীপে যাই। একবার মায়াদ্বীপে চলো, এখনই দুজনে যাই, স্বপ্নের কৃতার্থে যাই মায়াদ্বীপে। মায়া, জানি একে পলায়নবাদ বলে, যুবাদের বড় প্রিয় পেশা। এই কথা বলে সে মেয়েটি আমাকে সম্মুখে তুলে ধরে, তৎক্ষণাৎ দুই চোখে হলুদ রুমাল বেঁধে দেয়। আমি তার রূপ দেখি, বিদ্যুৎ লেখার মতো রূপ, আকাশে অদ্ভুত বর্ণ। একটি হলুদ চিল ঘুরে ঘুরে ডাকে। ভিজে ঘাসে মুখ ঢেকে আজ আমি শুয়ে আছি 25 বছরে। 25 বছর তার অন্তঃস্থিত সময়হীনতা। নিরন্ত স্রোতের নিচে চিরকাল শান্তশীল জলের মতন অকস্মাৎ মেলে ধরে। সব কিছু স্বাভাবিক নিয়মে চলেছে জেনে আমি স্বপ্নে, লোভে, পৃথিবীতে তৃপ্তিতে, ঘৃণায় শুয়ে আছি, মুষ্টিতে লুকিয়ে রেখে দুর্লভ শিল্পের পরমায়ু। আমি কি শিল্পের জন্য প্রাণ দেব? তবে তো শিল্পের বর্তনু কত পূর্ব শহীদের রক্ত মেখে বিভৎস নিষ্ঠুর। বাণীর মন্দিরে পুজো দিতে এসে যুপকাষ্ঠে কে চায় সাজাতে? কোন মূর্খ অভিমানে পিপাসায় ধর্ণা দিয়েছে আছে? কিটসের অমর মৃত্যু লেগে আসে সন্ধ্যার আকাশে। সহসা বাতাস এসে দেবদারু বৃক্ষটির প্রত্যেকটি পাতায় কিছু শিহরণ রেখে গেল। একটি আধার জাল এখনই আকাশ থেকে রাত চড়া পাখিগুলি সব নিয়ে যাবে। আকাশ স্বপ্নের মতো তীব্র নীল এ প্রদোষকালে। এবার আমিও যাব। দেখা হবে 7:25। গাড়ি বারান্দার নিচে প্রতীক্ষায় আছে সেই নিরবধি নারী, সুপ্ত পূর্বস্মৃতি খুলে শরীরের উত্তাপ এনে দেবে। দেশকাল শিল্পবোধ আমাদের কিছু দূর পৌঁছে দিয়ে যাবে। ঈশ্বর নৌকার হাল হাতে নেবে নরকের খেয়াপার ঘাটে। তোমার কপালে কিছু ধুলো লেগে আছে বলে মেয়েটি একবার আঁচলের প্রান্ত দিয়ে আমার ললাট মুছে দেবে। আবর্তন। শোনো শোনো বলি, ম্লান সন্ধ্যায় এ কোন মায়ায় তুমি দিনের তুচ্ছ হাওয়ায় মাতালে নীলান্ত বনভূমি, অথচ তুমিই অনিবার, তুমি তীব্র কৌতূহলে আকাশব্যাপ্ত নীল অরণ্য জ্বালিয়েছ দাবানলে। দিনভরা শুধু ছায়ার কাকলি, কত রাত্রির ঘুমে তোমাকে করেছি নিঃশেষ আমি ভীরু শীত মরশুমে। তোমার হৃদয়ে কান পেতে শুনি অন্ধকারের স্বর, তোমার আগুনে আমার শরীর মাধুর্যে ভাস্বর। এ কোন উজ্জীবনের মন্ত্রে আবার আজকে তুমি আপন রূপের বিভাসে মাতালে বিষণ্ণ বনভূমি? কি দেবে আমাকে এবার আবার সৌরভ সত্তার? মুঠো খুলে শুধু উপহার দিলে একটু অন্ধকার। অন্য দেশ। হিরণ্ময়, আমরা কাল অন্য এক দেশে চলে যাব। বিবর্ণ ধূসর চোখে তুমি শুধু তাকবে হিরণ্ময়। কয়েকটি যুবক দস্যু আমরা
কাল লাল রক্তে আকাশ ভেজাবো, জ্বলন্ত মশাল নিয়ে পড়াবো দিগন্ত আর রাত্রির আশ্রয়। এক জীবন নিতান্তই ওষ্ঠ উল্টে যাব পার হয়ে। ধুলো উড়বে অশ্বক্ষুরে, ধুলো ধুলো পৌরাণিক বিহঙ্গের মতো ডানায় সূর্যকে ঢাকবে। সন্ধ্যা এক বরাঙ্গনা কেঁপে উঠবে ভয়ে, অলঙ্কার ছুঁড়ে ফেলবে মন্দির চূড়োয় কিংবা জলে ইতস্তত। তুমিও আমার সঙ্গে নিরুদ্দেশে এসো হিরণময়। কি হবে এখানে এই বিবর্ণ বিষাদ দীর্ঘদিনে? শ্বেত থেকে সোনা করছো, চোখের জ্যোতিতে তবু কিসের সংশয়? নগরীতে কত লোক আজও কত কৃতদাস নিয়ে যায় নানা দামে কিনে। তুমি যার কৃপা চাও সে তোমার পৌরুষ প্রত্যাশী। উঠে এসো হিরণময়, অভিমান অন্ধ কুপমণ্ডকতা থেকে আমরা সবাই যেন মূঢ়তার ছদ্মবেশী মূর্তি ভালোবাসি। সবাই অচেনা থাকি চিরকাল, তাই ভ্রান্ত নিজ মুখ দেখে। কাল আমরা চলে যাব আদিম দস্যুর সাজে অন্য এক দেশে। কোন দেশে? যারা জানত তাদের রক্তের স্রোত দেখো ওই গোধূলিতে মেশে। স্বপ্নে দেখা জীবন। রূপসী রতির ওষ্ঠে, চোখে ভ্রু বিলাসে পদতলে কত দিন কতকাল আমি শুয়ে আছি। কপিস রাত্রির চোখ রক্তাক্ত দেহের স্বাদ বড় ভালোবাসে। রক্ত জলে সিংহের মতন ঘোরে অন্ধকার হিংস্র কৌতূহলে। বিপুল শ্রোণীর ভারে, স্তনের উদ্যত গর্বে, মুক্ত মেখলায় ঈষৎ সম্মুখে ঝুঁকে দুর্লভ দণ্ডায়মান সেই মূর্তিখানি চিরকাল আমাকে পায়ের নিচে রেখে হাসে। কোন্তল দোলায় খড়গের মতন জঙ্ঘা, চন্দ্রের মতন ওই নাভি আমি জানি নিমেষেই ছিঁড়ে ফেলবে রহস্যের সব অন্তরাল, মুছে দেবে অন্য সদৃশ্য শোভা আকাশের শান্ত নীল বাণী। সব গ্রন্থ শেষ হলে পুরনো গ্রন্থেরই মতো নিসর্গের স্বাদ যুবক জিহ্বায় লাগে বড় নষ্ট, বড়ই ধূসর। মানুষের দিকে ফিরলে চোখে পড়ে মানুষেরই ধ্রুব পরমাদ। আত্মার কান্নার মতো দণ্ড পল মুহূর্তের স্বর চকিত বিদ্যুৎ সম বুকে বেঁধে আমি ঘুরে ঢলে পড়ি সেই পদতলে। সিংহের মতন এসে অন্ধকার শুকে যায় হিংস্র কৌতূহলে। পৃথিবীর শেষ তম নির্জনতা মনে হয় রমণী শরীরে। আমি তার স্তন্য শ্বেত অশ্রু পান করি। চক্ষু ঘিরে লক্ষ লক্ষ ঢেউ ওঠে, ভেঙে যায় স্বপ্নে দেখা সমুদ্রের তীরে। তোমার ঘুমের পাশে, তোমার ঘুমের পাশে আমার বিমূর্ত জাগরণ বসে থাকে। তোমার উড়ন্ত চুলে মিশে যায় আমার নিঃশ্বাস। হাওয়া নেই তবু কেন শব্দ আসে, চরাচর নিমেষে কাঁপিয়ে বিমানের গরু ধাবমান। শব্দ আকস্মাৎ এসে আমাকে শরীর দেয়। তোমার ঘুমের ঘোর পাশ ফেরে বদলে দেয় রূপের আকার। সব কিছু বড় বেশি মোহময় মনে হয়। তোমার নিদ্রার সঙ্গে আমার বিমূর্ত জাগরণ খেলা করে। ঝুপসি বটের মাথা ছাড়িয়ে প্রস্তরময় গ্রাম বাংলায় সুপ্ত নিশীথি নেই অন্তরিক্ষ জুড়ে। বিমানের ধাতু শব্দ ঝিল্লি ঐক্যতায় আর নদীর তরঙ্গে তার ছায়া। পূর্ব গোলার্ধের যাত্রী সঙ্গিনীর কাঁধে হাত রাখে ঘুম মাখা হাত। স্তনের মোটায় ঠিক 3টি বা 4টি ফোঁটা ঘাম। ক্রয় ক্ষমতার মতো সময়ের তাপ কমে আসে। আবহাওয়া মুরগি যেন দিক বদলের জন্য ছটফটায় গির্জার চূড়োয়। তোমার শরীরখানি আর একবার পাশ ফিরে, কপালের চূর্ণ চুলে আমার নিঃশ্বাস, স্বপ্নে কাঁপে ঠোঁট। আমি জানি তোমার স্বপ্নের সেই বিমানের রোহিণী গ্রাম বাংলার বুক ছেড়ে উড়ে যায়। আমি জানি তোমার ঘুমের পাশে আমার বিমূর্ত জাগরণ স্বপ্নকেও দেখতে পায়। কবিতা বৃক্ষ বন্দনা। যে বৃক্ষের সব পুষ্প স্বচ্ছ চিরলোহিত উজ্জ্বল, যে বৃক্ষের পত্ররাজি ঈশ্বরের ইশারায় কাঁপে, আমার সমস্ত ধ্যান জুড়ে আছে সেই বৃক্ষতলে। আমার আত্মার রক্ত ঝরে পড়ে সুস্বাস্থ্য উত্তাপে। সহজ
সহসা দৃষ্ট সেই মায়াতরুর শিকড়ে উত্তর আকাশ থেকে মধ্যযামে তীব্র এক দ্যুতি কত মুখচ্ছবি প্রেম নির্জনতা উদ্ভাসিত করে। একদা রূপের তৃষ্ণা বাসনার করেছি যে স্তুতি। পাপের উল্লাস, দৃপ্ত কলঙ্কিত জীবনের লোভ, সব কিছু শেষাবধি স্বপ্নের গৌরব সাক্ষ্য রাখে। আমার মৃত্যুর পর আমার এ বুকের বিক্ষোভ যেন এই কল্পবৃক্ষে চিরকাল বিদ্যমান থাকে। লোভ এবং নির্জনতা। অন্ধকারে ঝলসে ওঠে হীরের ছুরির মতো লোভ। রূপসী স্মৃতির মূর্তি অদৃশ্যে ডেকেছে স্নিগ্ধ স্বরে, হে অভিজ্ঞ দুঃখ এসো, শান্ত করো বুকের বিক্ষোভ। মুগ্ধা ডাকিনীর গান ভেসে আসে সমুদ্রের থেকে এই ভাঙা ছোট ঘরে। হস্তপদ দৃঢ় বদ্ধ, তবু লোভ দুঃসাহসী ইঁদুরের মতো ঠুকরে খাই দুই চক্ষু। হৃৎপিণ্ড রক্তে লাগে লবণ বাতাস। পৃথিবীর সব যুবকের স্বপ্ন মনে হয় নিশ্চিন্ত বুকের অন্তর্গত অন্ধকারে ফুটে ওঠা হলুদ রঙের দীর্ঘশ্বাস। সারা রাত খণ্ড লঘু বাতাসেরা খেলা করে আমার শিয়রে। বিস্তৃতি চাই না আমি, ঘৃণা করি সময়ের সামরিক সাজ। যদিও অনেক দিন নির্বাসিত আছি আমি অন্তরে গহ্বরে, জানি যাকে আয়ু বলি তার অন্য এক রূপ বিপক্ষের দক্ষ তীরন্দাজ। রমণীরা গুঁড়ো হাসে, কৃত্রিম ঝর্ণার শব্দে তাদের মত্ততা। পাখির নখের মতো তীক্ষ্ণ চোখে তারা সব সুখ বিঁধে রাখে। আমি লোভে ছিন্ন ভিন্ন, তবু যেন দৃষ্টির অতীত নির্জনতা নিশি বিহঙ্গের মতো দূর থেকে ডাক দেয় আমার আত্মাকে। জেগে আছো? হাওয়া এসে ডেকে বলে, নিশীথ কুসুম জেগে আছো? ঘুঁটে কুড়ুনিরা আত্মা নিবন্ত চুল্লির কাছে প্রশ্ন করে, জেগে আছো? নদীর এপারে গাছ ওপারের শকুনিকে বলে, জেগে আছো? তরাই জঙ্গল থেকে কেরালার ধ্বনি চায়, জেগে আছো? ত্রিস্তান ত্রিস্তান আমি সোনালি ইসল্ট, তুমি জেগে আছো? ব্যাকুল কৈশোর থেকে মধ্যজীবনের দিকে হাহাকার ভেসে আসে, জেগে আছো? জানালার ঝিল্লিতে স্বপ্ন থমকে থেকে ডাকে, জেগে আছো? ঘুমন্ত স্তনের পাশে ভেজা ঠোঁট ফিসফিসিয়ে, জেগে আছো? ভূমধ্য সাগর থেকে তার বার্তা ছুটে যায়, জেগে আছো? প্রতিটি ব্যর্থতা তার নিজস্ব প্রস্থান পথে বলে যায়, জেগে আছো? রামগড় স্টেশনে সন্ধ্যা। ট্রেন এলে চলে যাব, ততক্ষণ চেয়ে দেখি প্রজাপুঞ্জ সহ এই সম্রাট আকাশ অলিক মূর্তির মতো কয়েকটি মনুষ্যবিন্দু ঘুরছে ফিরছে প্ল্যাটফর্মে লাইনের উপরে। আমার বন্ধুটি পাশে সিগারেট ঠোঁটে চেপে ছুটি শেষ করা এক ঘন দীর্ঘশ্বাস ধোঁয়ায় মিশিয়ে ছুঁড়ল আমার চোখের দিকে। রামগড়ে বাতাসের প্রতি স্তরে স্তরে। কলকাতায় ফিরে যাবে সহস্র সুতোই বাঁধা কীর্তিমান সুদর্শন ছিমছাম যুবক। ট্যাক্সিতে সময় মাপবে, অনেক সন্ধ্যাকে খুন করবে নানা রেস্তোরাঁয় এরোড্রাম ভিড়ে। শনিবার তাস খেলবে, ঘর ভরা অট্টহাসে টেনে নেবে বন্ধুদের চোখের চুম্বক। সুখের নানান সুর এঁকে রাখবে ওষ্ঠে চোখে, দ্যুতিমগ্ন যৌবনের বুক চিরে চিরে। এখন সে অকস্মাৎ চেয়ে দেখল রামগড়ের যুবতী প্রতিম এই সায়াহ্নের দিকে। কিছুক্ষণ স্তব্ধ থেকে হঠাৎই আমাকে বলল, কেঁপে ওঠে যেন এক অন্য কণ্ঠস্বরে, আশ্চর্য আশ্চর্য দেখো। সবলে আমার হাত ধরে রেখে চেয়ে রইল। তীব্র নির্নিমেখে অশ্রুর বিন্দুর মতো শীতের করুণ রৌদ্র তখন বিরলে ঝরছে পর্বত শিখরে। গ্রীষ্মীয় মূর্তির মতন রূপবান বস্তুনিষ্ঠ আবেগ অগ্রাহ্য করা আমার বন্ধুকে সেই একবার শুধু নিতান্ত সামান্য ক্ষুদ্র পটভূমিকার পাশে মূঢ় অসহায় সঙ্গীতে দেখেছি আমি। সুনন্দ, ট্রেনের শব্দ শুনতে পাচ্ছ? তৎক্ষণাৎ আমি তার বুকে প্রতিধ্বনিময় কণ্ঠে বলে উঠে লঘু হাস্যে, চৈতন্যে এনেছি সেই মায়াবী সন্ধ্যায়।
মৃত্যু। কখনো মানুষ হয়ে উঠি আমি, কখনো মানুষ নই, তবুও সন্ধ্যায় ব্রিজের অনেক নিচে জল, আজ সেইখানে ঝুঁকেছে মানুষ। ব্রিজের খিলান ধরে ঝুঁকে থেকে মনে হয় অবিকল মানুষেরই মতো, মানুষের জল দেখা, জলের মানুষ দেখা, পরস্পর মুখ। মানুষ দেখেছে জল বহুদিন, মানুষ দেখেছে অশ্রু জল, মানুষ দেখেছে মুখ অশ্রু ভেজা ব্রিজের অনেক নিচে হিম কালো জলে, কালো জল বহু ঊর্ধ্বে দেখেছে কান্নায় সিক্ত গোপন কঠিন মুখ মানুষের মতো। সমুদ্র দয়া প্রার্থী আবার বৃষ্টির কাছে অতি পলাতক, কখনো নিথর জলে স্পষ্ট মুখ, কখনো তরঙ্গে ভাঙাহীন মানবীয়। জলের কিনারে এলে জলের ভিতরে যাওয়া, জলের ভিতরে মানুষ যখনই একা যায় একা, তার অলঙ্ঘ শরীর মাতৃগর্ভবাস যেন অগোপন, অথবা না হোক একা বন্ধু ও সঙ্গিনী অদূরেই জলযুদ্ধে একটিবার ডুব দিয়ে মিন চোখে দেখা। নারীর উরুর জোড়, খোলা স্তন কীরকম আশ্চর্য সরল, জলের মতন সেও সজল, নীলের কালো সংখ্যাতীত জিভে জল তার সর্ব অঙ্গ লেহন করেছে, ঠিক যেরকম মানুষের হাত জলের ভিতর গিয়ে নিজের শরীরটাকে চিনে নেয়, জলের ভিতরে সহাস্যে পেচ্ছাপ করে লজ্জাহীন, বাতাসের মতো জল পরাগ ছড়ায়। কখনো মানুষ সেজে বিয়ার বাস্কেট নিয়ে বসেছি নারীর কাছাকাছি সিন্ধু তটে সন্ধ্যাবেলা, জ্যোৎস্না ভাঙে লাবণ্য হাওয়ায়, আকাশে অসংখ্য ছিদ্র, ঢেউয়ের চূড়ায় জলে ফসফরাস, দেখেছিল মুখ, অথবা ঢেউয়ের দল মানুষের মুখ চেয়ে সার বেঁধে আসা। এমন উজ্জ্বল জল মানুষের মুখ দেখা যেন তার আশৈশব স্বাদ। মানুষের ছদ্মবেশে আসি, তাই চোখে আসে অশ্রু, মুখ ঢাকি। উৎপাত উপলক্ষে গদ্য রচনা। ভেবেছিলাম কোনোদিন যুদ্ধক্ষেত্রে যাব না, মরে যাব এই ভেবে নয়, মানুষকে মারতে হবে এই ভেবে। একটা পিঁপড়েকে মারার পাপস্খালন এক জীবনে হয় না। আমার দিকে কেন বন্দুক তুলেছিল বেল্লিক? কতদিন পর এই হিমালয়ের স্তব্ধতাকে হত্যা। তীব্র ভালোবাসা বড় তীব্রতম ঘৃণা হতে পারে। আমি ভালোবাসায় দীর্ঘ হাত চেয়েছিলাম, আমি ভালোবাসা চেয়েছিলাম স্ত্রীলোকের, বালকের, জননীর, অচেনা মানুষের। চেয়েছিলাম নাশপাতির, জ্যোৎস্নার, নিস্তব্ধতার। জানি না মানুষ মেরে কার জন্য, কিসের সাম্যবাদ। জীবনে প্রথমবার প্লেনে চেপে সীমান্তের দিকে চলে যাব, এসিতে দাঁতের বাজনা থেমে যাবে কামানের রাইফেলে, লোভী পিত সিঁধিলের মাথায় চালাবো রাগী বুলেট, রক্ত ঘিলু থ্যাঁতা মাংস ছিটকে পড়বে পাহাড়ের ওপরে। উল্লাসে হো হো করে বাড়ি ফিরে বলবো, জয়ী আমি আজ। আমার বুক থেকে ভালোবাসা মুছে এমন ভয়ঙ্কর ক্রোধ জাগিয়ে তোলার জন্য অতীতের কবিতা, ছবির দেশ চীন। তোমাকে আবার কবে ক্ষমা করতে পারবো জানি না। চরিত্রের অভিধান। ভূতগ্রস্ত। ডাক্তার জ্যোতির মতে অশ্লেষা মঘার চাপে গাড়ি বসন্তের টিকা নেয় বসংবদ শীতলা পূজারী। আদার ব্যবসা ফেদে কালিমুদ্দি শেখ বানিয়েছে জাহাজ মার্কা এক বাড়ি। অন্ধকারে চোখ ঢেকে শেষে আমরাও দিনের বেলায় ভূত হয়ে যেতে পারি। কুমারী। চুম্বনের বাসনা নিয়ে প্রতিক্ষণ ঘোরে, সকলে ওরা স্বপ্নে বেঁচে আছে। এমন লঘু দু পায়ে ওরা কোথায় যায়? কোন স্রোতের তোড়ে, কোন পাহাড়ে, কোন মেঘের কাছে? প্রতি মুখের উজ্জ্বলতায় অভিমানিনী স্তনে স্পর্শ পাবার তীব্র দুঃখ, গোপন লজ্জা স্বপ্নে ভরে নেবে। প্রতিটি নিঃশ্বাস কান্না, সুখের স্বাদ স্বচ্ছ চোখে মনে। সময় ওদের চিরস্থায়ী চুম্বনের চিহ্ন এঁকে দেবে। প্রেমিক। চোখে চোখ রাখো, বাহুতে শয়ানো বাহু, ধমনী শোনায় দৈর স্পন্দন, মুখ চন্দ্রিমা গ্রাসে ওষ্ঠের বাহু। পান করো এই দেহের তীব্র অমিয়, স্মৃতি যেন পায় রক্ত বীজের আয়ু। পান করো এই দেহের তীব্র অমিয়।
প্রতিপক্ষ। রোদ্দুরে বৃষ্টির স্বাদ ওই লোকটা বেশি পেয়েছিল। ওই লোকটা বুক ভরে আজীবন নিঃশ্বাস নিয়েছে। পবিত্র ঘুমের স্বাদ, সমস্ত স্বপ্নের স্বর্গ, স্বচ্ছ জীবনের সব উপভোগ থেকে আমাকে বঞ্চিত করে একলা ওই লোকটা গেল বেঁচে। বরাঙ্গনা। ঘুমোবার আগে রোজ হৃৎপিণ্ড ধুয়ে মুছে যত্নে তুলে রেখো গোপন সিন্ধুকে, এবং চাবির গোছা ছুড়ে দিও স্বর্গের দরজায়। লেখক। অত্যন্ত কুটিল চোখ বক্র নখে চিরে দেয় জীবনের পবিত্র স্বরূপ। যুগপৎ সাধু ও ঠক, অহংকারী ঋদ্ধিমান, কভু কাপুরুষ, অবিরাম স্মৃতিক্ষয়ে ক্ষণজীবী, দুর্গন্ধ দূষিত জলাশয়ে দপ করে জ্বলে ওঠা আলিয়ার মতো ঠিক ওদের হৃদয়। কোটিতে কয়েকটি মাত্র এই আত্মা, এক দেশে এক শতাব্দীতে। বাকি সব ভান মূর্তি, জনপ্রিয় দুর্মূল্য কাগজে ঢালে কালি, অথবা খানিকটা দূর পৌঁছে গিয়ে দুরারোগ্য বেরি বেরি রোগে পা দুখানা ভারী করে স্থির হয়, অথবা নিজেরই গলা কাটে। ওদের লেখায় মধ্যে সব ঝোল টানার শব্দ শোনা যায়। বন্ধু। দুজনেই একমত হলে রক্তে তীক্ষ্ণ হুল ফোটে, যেন কোনো ভয়ঙ্কর খাদের কিনারে এসে প্রতিযোগিতায় হাঁটা হয়। কেউ কারো বিপদের শোকে অনটনে হৃদয় পড়াবে, এর নামও সৌহার্দ্য বা সখ্য ঠিক নয়। মানুষের জন্য এ তো মানুষের সামান্য পদবী। অস্তিত্বে উত্তাপ দিও, কিন্তু কারো আত্মা ছুঁয়ে উচ্ছিষ্ট করো না। আত্মঘাতী। সমস্ত দরজা খোলা। এ পৃথিবী মুক্ত, অবারিত। বারবার ঝাপটা মারে নীল শূন্য স্বপ্নের দেবতা। স্থাণু বৃক্ষদল যেন আশীর্বাদ ভঙ্গিতে ধ্বনিত। রাত্রি আনে গাঢ় শস্য, শুদ্ধ নীরবতা। এ পৃথিবী যেন বড় বেশি আছে, অপর্যাপ্ত, বড় ক্লান্তিকর। এই কথা ভেবে কেউ আত্মাকে মুষ্টিতে ধরে হতে চায় নিজের ঈশ্বর। রাজনৈতিক। ওদের সবার জন্য একটি পৃথক ভূমি খুঁজে দিতে হবে। বাচাল বুড়োর দল ছেলে খেলা নিয়ে মত্ত থাকবে সেইখানে। সব অস্ত্রশস্ত্র দিয়ে আণবিক, অতি দানবিক, ক্রেমলিন, লন্ডন, রোম, পিকিং, প্যারিস, সাদাবাড়ি, ওই যে অদ্ভুত মুখ, উত্তেজিত ক্ষীণ মুষ্টি চোখ, সারি সারি, ওরা নিজেদের জন্য 3 হাত মাটি খুঁড়ে নিক। হীনমন্য। বুকের পাঁজর খুলে দইতাকে দিলে এ পৃথিবী বলবে, লোকটা কি নির্বোধ দেখো। মানুষের হাড় পাঁজরা ভেদ করে হানো দীপ্ত ছুরি। এ পৃথিবী বলবে, লোকটা কি নির্বোধ দেখো। রূপসী। কোথায় তোমার রূপ? গ্রীবায় বা চক্ষের মণিতে, অথবা স্তন কোরকে, উন্মুক্ত জঙ্ঘায়? ঠিক জানি না। কে আছে হেন পুরুষ এক শরীরের রূপ দেখে নিতে পারে নিতান্ত এক জীবনে, মরচক্ষে? কেউ পারে না, জানি। অসতী দর্পিতা হলে রূপ আসে। স্ফুরিত অধরে ঝলসাই মিথ্যে প্রেম। মোহিনী ভ্রুভঙ্গে লোভ, রতি, প্রবঞ্চনা, নরকের আহ্বান ফোটালে রমণীরা কিছুক্ষণ আকর্ষণযোগ্য হতে পারে। পাপী। বাতাসে বিষণ্ণ চোখ, মুখ ভাসে হিম নীলিমায়। কেন? প্রাকৃতিক দুঃখে মূঢ় আর্তনাদ। মন্দিরে ঘণ্টা বাজাও। অস্থিতে মজ্জায় কেন এত আবর্জনা? পূর্ণিমার চাঁদ ছুঁয়ে ছুঁয়ে ফিরে আসে চামচিকে। তোমারও বিষাদ যেন প্রতিমার মতো লাবণ্যের গোপন সজ্জায় সাজায় বিশুদ্ধ শোক। এ জীবন ধারণের গূঢ় অপরাধ, রক্তে অন্তর্গত পাপ যেন প্রতি মুহূর্তকে স্বাগত জানায়। সম্পাদক। ধীমান ও পরিশ্রমী, চোখে হয়তো গোল চশমা আটা, মুখে মাকড়সার জাল, ক্ষীণ দেহ, অভিব্যক্তিহীন ওষ্ঠে বড় সদালাপি, সকলেরই প্রীতি কিংবা স্নেহ কিংবা শ্রদ্ধার আস্পদ। কেউ ঘন ঘন এসে বন্ধুত্ব ও প্রণয় জানাবে, কেউ নববর্ষে কিংবা বিজয়ায় পদধূলি শিরে নিয়ে যাবে, অথবা আমার বিয়ে, ছেলেটার মুখে ভাত।
জন্মদিনে, সাহিত্য সভায় আপনি হাজির না থাকলে কিছুতেই সম্পন্ন হবে না। ঈষৎ প্রবীণ দল বলবেন, শোনো হে অমুক, এ রচনা লেখামাত্র তোমাকেই পড়াতে এলাম। তুমি ছাড়া কে বুঝবে সাহিত্যের গুঁড়ো সমাচার? একমাত্র লেখার পর তোমাকেই পড়িয়ে তৃপ্তি পায়। মৃত্যুর দ্বিতীয় মাস এ অনেকেই কিন্তু তার নাম ভুলে যাবে। কলকাতা 1966। বসিরহাট থেকে এসেছে ভানুমণ্ডল মানিকতলায়, সঙ্গে দুটি পুঁটুলি আর বেঁটে বউটি। বাচ্চা দুটো কোলে কাঁকালে, বউটি ঘোমটা খুলে তাকালে। দুপুরবেলার মানিকতলা হা হা শব্দে জ্বলে উঠল। আমতা থেকে ছোট লাইনে পথ এলো মায়ের ডাইনে। দুই মেয়ে, তার দুটোই সর্বনাশী। ভাত আর পুত খেয়েও তাদের আশ মেটেনি পড়ার মুখী। এখনও খিদে, পেটের মধ্যে চোখের মধ্যে অমন খিদে। খানা, আমার মাথা খানা। পদ্মার মুখ হাঁড়িপানা। কপালে দুই শিরা ফুলল, নাকের সিঁধে। হাওড়া স্টেশনে এসে থামলো ট্রেনের হাজার চাকা। অমনি টিকিটবাবু এসে বলল, টাকা না পারিস তো নেহাত একটা আধুলি দে। দমদম এয়ারপোর্টে নামলেন মিস্টার কানিংহাম আর সুজি। ঝোপ কামিজ আর প্রজাপতির শার্ট। সুজির বুকে একটা নয়, তিনটে ক্যামেরা। ট্যাক্সি, হপ ইন, হিয়ার উই গো। আহ, চমৎকার তাই না? পাতার রং লাল নয় কিন্তু, শরতের আকাশ কি নীল? দিস ইজ দ্য মোস্ট সিনফুল সিটি ইন দ্য ইস্ট অফ আইডেন। তা হোক, আকাশের কোনো পাপ নেই, আমরা আকাশ দিয়ে উড়ে এসেছি। কোথাও বিপদ নেই, তবু সাইরেন তার নিজস্ব চিন্তার মতো বেজে ওঠে। শনিবার ঘুম ভেঙে সংবাদপত্রের থেকে চোখ তুলে সাইরেনের শব্দ শুনে। ঘুম ভেঙে গেলে আর ঘুম নেই, শব্দ থেমে গেলে তবু শব্দ আছে। আমি ঠান্ডা চাই ফের, ঠোঁট রেখে চোখ রাখি পৃথিবীর সুখে ও অসুখে। মুখে কোনো কথা নেই, কোনো রেখা নেই, কারণ মুখের কাছে অপর মুখের কোনো ভাষা নেই। বাধা। কথা বলতে এসো না, আমি থুতুর গন্ধ সইতে পারি না। কালো জিভ দিয়ে লাল নখগুলো চেটে নাও। ভুরু বেঁকালেই মনে হয় পা ছড়িয়ে বসে আছো। আমি তোমাদের সমস্ত দরজা দেখতে পাই। আমি একা বসেছিলাম, তোমরা এলে তিনজন, শাড়ি ও একটি স্থূল ফ্রক। ঠান্ডা গলায় মাত্র জিজ্ঞেস করলাম, ভালো আছো? তোমরা বলে, পৃথিবীতে কেউ ভালো নেই আজ আর। কেন? যৌবনে কুকুরিও ধন না। আর তোমরা? একথা আমি বলতে চেয়েছিলাম, কিন্তু মনে পড়ল আমি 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 গভীর অরণ্যের মধ্যে তোমাদের হাতের গুচ্ছ ধরে স্বর্গে নিয়ে যেতে চেয়েছিলাম। আমি তোমাদের চোখের জলে অনেক সকালবেলা মুখ প্রক্ষালন করেছি। আমি তোমাদের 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 আমি ঠান্ডা মাটির মধ্যে 6 মাস ঘুমিয়েছিলাম। আমি ঘুমিয়েছিলাম, স্তব্ধতা চুপ করেছিল। আমার ছায়া বহুমূল্যে বিক্রি হয়ে গেল। আমি অসংখ্য উত্তর পেলাম। আমি আর তোমাদের বাদ দিয়েও একা নই। নির্বাসন। বারবার ভেঙে যায় নীল শঙ্খ। সমস্ত দৃশ্যের মূল বিভা। অন্তহীন ধ্বনি ওঠে তীব্র কণ্ঠে, না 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 না, না ক্ষোভ, না স্মৃতি তৃপ্তি, না প্রেমের অমর প্রতিভা। বারবার মুছে যায় রক্তের ধারক এই শরীরের কৃতার্থ সীমানা। কি বিদ্রোহে মত্ত আছি মন্ত্রজিহ্ব সমনির বিকার সিদ্ধ সাজে। আলো কিংবা অন্ধকার সমার্থক এক বর্ণে কেঁপে কেঁপে ওঠে। একটি সূর্যমুখী ফুল ঝরে গেলে লক্ষ বছরের দুঃখ বাজে। স্বয়ং সূর্যেরও ঘুম কখনো বা মুছে যায় অভিমানে, মেঘের সংকটে। আমার দুঃখের আজ দেবতার আসনে বসেছে অমলিন। রৌদ্রের পার্থিব চিহ্ন কে তাদের মসৃণ ললাটে ভ্রুসন্ধিতে এঁকে দিয়েছে। আমি শৃঙ্খলে আবদ্ধ নত জানু কীর্তিহীন দণ্ডিতের মতো বসে আছি কোনো অনির্দিষ্ট দূর রাজ্যে নির্বাসন দিতে। এসেছে প্রহরী বৃন্দ, কোথাও বাজে না ক্ষীণ প্রতিবাদ ধ্বনি। যেদিকে তাকায় শুধু ভ্রান্তি, প্রৌঢ় হিম ক্লান্তি, অমোঘ শূন্যতা। ধুলায় লুণ্ঠিত নেই আকুল মূর্ধজা, কোনো রৌদস্যী রমণী। সন্ধ্যার করুণ রশ্মি নেমে আসে, যেন কাঁপে লক্ষ দ্রাক্ষালতা।
অবিশ্বাস, অতৃপ্তির, অপ্রেমের শুদ্ধ অন্ধকারে ডুবে থেকে আমার বিদ্রোহী আত্মা জেগে উঠবে শিল্পের উজ্জ্বল অভিষেকে। অতীত কিশোরী, কোথায় লুকাবে মুখ কোন নিঃস্ব হৃদয় গভীরে? কোথায় মেলাবে তুমি দৃষ্টিভ্রান্ত বিক্ষত হৃদয়? যতবার তুমি চাও মেঘ ভাঙা রৌদ্রের বিভাস, সন্ধ্যার সন্ধানী হাত খুঁজে আনে রাত্রির সংশয়। কত মৃদু মুহূর্তের প্রতীক্ষায় শান্ত সিন্ধু তীরে ক্লান্তিহীন ঢেউ গোনা, তারপর ঘুমের বিষাদ ছুঁয়ে গেছে তোমারই তো পদ্ম চোখে শতদল স্বাদ। বাতাসে অভাস নেই সময়ের বিষণ্ণ বাগান। পৃথিবীর মুগ্ধ বাহু তুচ্ছ করে কঠিন স্পর্ধায় আপন স্বরূপ তুমি চিনে নাও রূপসী স্পর্ধায়। পার্থিবা সন্ধ্যার সন্ধানী হাত খুঁজে আনে রাত্রির সংশয়। অন্ধকার মুছে দিয়ে মুক্ত করো আলোর প্রতিভা। অথচ জানো না তুমি শরীরের মধুর দ্বিধায় কি এক আশ্চর্য গানে অজানিতে হৃদয় মুখর। ছদ্মবেশে তবু ছিলে প্রতিজ্ঞার দীপ্তিতে নির্ভয়। জানো না কখন এসে ছুঁয়ে গেছে কঠিন সময়। প্রতীক্ষার পর প্রতীক্ষায় আয়ু বাড়ে। 25 বছর প্রতীক্ষায় জন্ম নিল বাংলাদেশ। তুমি চিরজীবী হও। অশ্রু ও রক্তের কথা আমি জানি। প্রান্তরে নদীর ধারে পড়ে আছে সংখ্যাহীন মানুষের হাড়। ভস্মীভূত গৃহসারি তালগাছে সাক্ষী আছে বুলেটের দাগ। পাখিরাও উদ্বাস্তু হয়েছে। অশ্রু জলে ভেজা মাটি এখন উর্বর। রক্তপাতে লেখা হয়ে গেল অমর দলিল, এই দেশ চিরজীবী হোক। প্রতীক্ষায় আয়ু বাড়ে। 25 বছর প্রতীক্ষায় দেখেছি বাংলার মুখ। এই ছবি কখনো মুছবে না। সর্ষে ও শুঁটির ক্ষেতে প্রাণবন্ত কোলাহল। নদীর ওপারে কেউ ডেকে ওঠে। প্রতিধ্বনি ঘুরে ঘুরে যায়। আমার জন্য একটি ডাক আছে। হাত তুলে বলে উঠি, এই যে এখানে। তুমি যতদিন আছো আমিও এদিকে আছি, তোমার ও রূপের পূজারী। চলো যাই। সারাদিন রেডিওতে কান, মরণ প্রাণ জুড়ে আছে গোটা বাংলাদেশ। ইচ্ছে হয় আমিও যাই, পুরনো বন্ধু বান্ধবদের পাশে দাঁড়াই। সেই সব চেনা নদী বিলের আনাচে কানাচে শত্রুকে জুজুৎসু মেরে নিঃশ্বাস নেই স্বাধীন বাতাসে। যেখানে জন্মেছিলাম এখন সেখানে প্রাণ দিতেও পারি। চলো যাই। 7.5 কোটি মানুষের পাশে। সময় একবারই আসে, এবার সে ফিরে যাবে না। মানুষ মরেছে, কোটি কোটি মানুষ জেগে উঠছে বাংলাদেশে। কিন্তু ভীতু জোরো রুগীর মতন শত্রুর মুখে এখন চিৎকার, প্রলাপ। কামান বন্দুককে উপহাস করে এগিয়ে যাচ্ছে মুক্তির সেনানী। মূর্খ জল্লাদ, এবার ভাগো। জেগে উঠছে বাংলাদেশ। 7.5 কোটি মানুষের পাশে আমরাও আছি। আমরাও ওদের পাশে দাঁড়াবো। কিছুদিনের জন্য কলম ফেলে রেখে তুলে নেব তলোয়ার। বাদলা পোকা। মেয়েটি শয্যায় শুয়ে, পুরুষটি দরজায় দাঁড়ানো। জানলায় নীল পর্দা, নীল আলো। এক চক্ষু জলে একটি বাদলা পোকা আলোর চৌদিকে ঘোরে বিকারের ঘোরে। মেয়েটি শয্যায় শুয়ে, পুরুষটি দরজায় দাঁড়ানো। আলোকে রমণী বলে, পোকাটাকে প্রেম নামে ডেকে কবির পরম শান্তি। আকাশে বিশাল যৌবনের দুর্নিবার স্পর্ধার নিশান, আর ছন্দে মিলে বাঁধা কাব্যের পরমা। ক্লান্তি স্মৃতির শয্যায়। মেয়েটি শয্যায়, পুরুষটি দরজায় দাঁড়ানো। যে আধারে সন্তানের দুধ জমা হবে, মেয়েটি সেই 2 সোনার কলসে ডাকে সমুদ্র বাতাস। এক বাহু উপাধান আর এক হাতে জনি ঢেকে রূপসী আচ্ছন্ন হাসি স্তরে স্তরে ছড়ালো সে ঘরে। সমস্ত শরীর ভরে রেখার নিপুণ কারুকাজ, আর তার দৃঢ় শুভ্র উরুযুগে 2টি চক্ষু আঁকা। বাদলা পোকার মৃত্যু
হাহাকারে ভরে দেয় মন। আলোকের হৃদয় বলে, পোকাটাকে লোভ নামে ডেকে কবির পরম শান্তি। কি লাভ অনর্থক বাদলা পোকায়? নীল আলো নিভে গেল, উরু থেকে দুই চক্ষু মুছে। সুন্দরবন ভ্রমণ। সুন্দরবন থেকে ফিরলে বাঘ দেখেছ? দেখিনি। বাঘ আমাদের দেখেছে। নদীতে বসে কি কি মাছ পেলে? সব মাছ সেদিন ছুটি নিয়েছিল। জঙ্গলে ছিল গাছেদের নিজস্ব পিকনিক। ঝড় বৃষ্টি হয়নি। বাতাসে তো সেদিন বন্ধুর বাড়িতে বেড়াতে যাবার কথা। আকাশ ঢাকা ছিল হলুদ পর্দায়। তাহলে কি দেখলে শেষ পর্যন্ত? সোনা বিবি আর রূপ বিবির হাসি কান্না। তার মানে, যেমন সব তরঙ্গেরই মানে আছে, যেমন সব বাঁশের সাঁকর দুলুনিরই মানে আছে, যেমন নৌকোর দুটো চোখ। তবুও আনন্দে আছি। সকালের চায়ের সঙ্গে ডিম সেদ্ধ খেয়ে বেশ মজে আছি। মাস মাইনের কথা মনে পড়লে চুম্বনের স্বাদ পাই। ফুল ফোটার দৃশ্য দেখে মনে হয় মেয়েরা ফুলের মতো কাগজ ফরফর শব্দে উড়ে যায়। নিউজ প্রিন্টের গন্ধ। মুখ্যমন্ত্রীর বক্তৃতা, 60 পয়েন্ট ডিসি, ভিয়েতনাম, বোল্ড বক্স, মহাপুরুষের কোলাহল, বিশ্ব সুন্দরীরা, 4 কলম, খাদ্যাভাব, জ্বলন্ত লিডার সামিল কবিতায়। লেখা আজকের বাজার দর, সার কারখানার কথা সার বুঝে নিয়েছে জাপান, মহাশূন্য ও আসামের বন্যার খবর, এমসি বিড়লা লাডলো, ডট স্টার স্পেস বারজাইশ দুঃখ। মানুষ চিরকাল অনৈতিহাসিক, মানুষ নীরব। আমি শুনতে পাই বাইরে কলকাতার কলরব। লক্ষ্মীকান্তপুরের লক্ষ্মী খিদিরপুরে ঘুরে একলা। ছাপড়া জেলার রামভারুসও ছবঙ্কুশ সিংকে খুঁজে পেয়েছে ডালহৌসিতে। গয়া জেলার আদমি এলো ভবানীপুরের গয়া জেলায়। কটক থেকে 3টি কটক সটকে এলো কাঁটাপুকুরে। গুজরাতের ছিপিওয়ালা পেয়ে গিয়েছে সোডা বটল ধর্মতলায়। জবরদস্ত রাজস্থানী কলুটলায় ঘোড়াই ঘানি। সর্দারজি বাঁয়ে ঘুমকে হঠাৎ এসে দেখে থমকে দাড়ি কামানো আরেকজনের খবরদারি। বাড়ি কোথায়? ফরিদপুর। চলে এলেন যাদবপুর। সামান্য। আমি তার মুখ চেয়ে সময়ের শূন্যতাকে খুঁজি। যেহেতু আমিও নিঃস্ব প্রাচুর্যের ভিড়ে, প্রত্যহের দীনতায় ক্ষয়ে যায় সামান্য যা পুঁজি। অন্ধকার খনিগর্ভে শুধু জলে প্রার্থনার হিরে। স্রোতের ফুলের মতো আকাঙ্ক্ষার খুর। সারাদিন শত কাজে বারে বারে ছুঁয়ে যায় প্রাণ। যদিও স্মরণে তার মূল নেই, একান্ত সুদূর। যে ফুল শুকিয়ে গেছে যেন তার ভুলে যাওয়া ঘ্রাণ। আমি তার মুখ চেয়ে সময়ের শূন্যতাকে খুঁজি। আমি তার দুই চোখে দুরান্তের দৃষ্টি হতে চাই। শেষ করে দিয়ে যাব কৃপণের সামান্য যা পুঁজি। যখন পরম প্রাপ্তি, তখনই তো নিজেকে হারাই। দেখা। সবুজ শাড়ির সঙ্গে দেখা হলো বাদামি শাড়ির গড়িয়াহাটায়। কেউ কারোর মুখ দেখতে পেল না, কেননা ধূসর আলো ছিঁড়ে পড়ল হঠাৎ বৃষ্টিতে। ঢেউয়ের মতন বৃষ্টি উড়ে এলো গাড়ি বারান্দার নিচে। খুব মন খারাপ সেই সন্ধ্যাবেলা। কেউ কারোর মুখ দেখতে পেল না। বুকের ভেতর ঘড়ি বেজে উঠল প্রথম সংকেত। রাত্রি, তুমি সব বন্দনার চেয়ে দামি। রাত্রি, তুমি ঘুম কেড়ে আজীবন কৃতজ্ঞ করেছ। কৃতজ্ঞ পথের ধুলো পায়ে পায়ে উঠে যায় নগ্ন দেবালয়ে। ধুলোর পুরুষ মূর্তি, রাত্রির কৃতজ্ঞ পথ নগ্ন দেবালয়ে। কি যেন আহ্বান করে, চোখ মেরে হাসে। চোখ সে সুখের গুরু, সুখ তার প্রথম উষ্ণতা। রানীকে জানাতে চেয়েছিল, রানী ও নারীর কাছে শিখে আসে অপরূপ উরু ব্যবহার। ক্রমশ পৃথিবী। জল থেকে পদ্ম তুলে মূর্তির পায়ের কাছে রাখি। কি এমন ক্ষতি ছিল সমূর্তি এ নিখিল যদি জলে ডুবাতাম?
ভেসে যেত অশ্রুর চালাকি। দেখেছি দ্বিতীয় বিশ্ব ঈশ্বরের চেয়ে নিঃস্ব, দৃশ্যগুলি ভিখারির মতো পায়ে পায়ে ঘোরে। আমার আঙ্গুলি চেয়েছিল সুদর্শন, তার বদল ঠুলি পড়া মানুষের ঘিলুহীন খুলি হৃদয় ও উদরের নিয়ত ঘর্ষণ করে সুখী আছি। আজ কোনো বন্দনার দাম নেই, দুঃখিত মুখের কাছে পৃথিবীর কোনো শব্দ নেই। আমি অপরাধী। পতন। মানব সভ্যতার পতন শুরু হয়ে গেছে। ভারত সরকার এখনও তা টের পায়নি। স্বাধীনতা কোনো সীমান্তের তোয়াক্কা করে না। ভালোবাসা আর স্বাধীনতা এক নয়, কারণ ভালোবাসায় সীমান্ত প্রহরী লাগে না। পার্ক স্ট্রিটের এক ফ্ল্যাটে পরশুদিন ঈশ্বর আত্মহত্যা করেছেন। পৃথিবীর শেষ কিছু কবিতা অতি দ্রুত লেখা হচ্ছে। শরীর, তুমি চোখে চোখ রেখো না। পুলিশ, জন্ম নিয়ন্ত্রণ পরিকল্পনা সার্থক হতে চলেছে, কোনো মৃত্যু নিয়ন্ত্রণ পরিকল্পনা হয় না। আমিষাসী হিন্দুরা গরু খেতে শুরু করুক। এ শহরে আজ গান বন্ধ। কোথায় গেল সেই বনবালার দল, অপ্সরী কিন্নরীরা, রঞ্জিত ওষ্ঠা মানিনী, পৃথুল মধ্যমা সুন্দরীরা, করতল তাল বলয়বালি বাজিয়ে ললিত কলস্বনে গান গেয়ে উঠেছে না এই শহরে? কলকাতার আজকে ম্লান দশা, ম্লান ছলছল চোখ। দুঃখিনী বালিকার জন্য ঘোড়ায় চড়ে ছুটে আসছে না রাজকুমার। একা 5 জন গুন্ডার সঙ্গে লড়াই করছে না কেউ। পিড়িং পিড়িং শব্দের শুকনো গাছে ফুটে উঠছে না ফুল। পাথরের মূর্তি কথা বলছে না। বজ্র বিদ্যুৎ বৃষ্টির রাত্রে আঁচল উড়িয়ে অভিসারে যাচ্ছে না প্রসিদ ভর্তৃকা। 1 সপ্তাহ হিন্দি সিনেমা বন্ধ। ঘুম। কতদিন এমন সৌরভ তুলে হৃদয়ে ঘুমোবে? এবার বেরিয়ে এসো। মুখোমুখি মুখ দেখি চৌরাস্তার পাগল আলোতে। নরম পোকার মতো ঘাস ফুলে ভরা এই শহরের পথে প্রথম যৌবনময় হাত ধরে ক্ষীণ সন্ধ্যাবেলা হেঁটে যায়। আর তো সময় নেই। জুলপিতে ছোপ লেগেছে সাদা। আমের নতুন মুকুলের গন্ধ ভুলে গেছি। স্মৃতির ভিতরে এত ধাঁধা ছিল। রাত্রির বিশাল মাঠে জ্যোৎস্না দেখে ভয় পাই আমি। ঘুম আসে না ঘুমের প্রহরে। হোটেলের কোন ঘরে বিশল্যকরণী বুকে ধরে কতদিন অন্য রমণীর ঘুম চুরি করে হারিয়ে ফেলেছি তার চাবি। আজ চোখে পাক দেয় দুঃখ। অপর মুখের কাছে আর কোনো দাম নেই। ফুটেছে অমূল শস্য। হঠাৎ বাতাস বলে, কেমন আছিস? আর তো সময় নেই। কেঁপে ওঠে বুক। নবীন যুবার মতো হাতে নিয়ে বিষ। এখন তোমার কাছে প্রাণপণ। এবার বেরিয়ে এসো। মুখোমুখি মুখ দেখি চৌরাস্তার পাগল আলোতে। নরম পোকার মতো ঘাস ফুলে ভরা এই শহরের পথে প্রথম যৌবনময় হাত ধরে ক্ষীণ সন্ধ্যাবেলা হেঁটে যাই। এমন মানুষ রোজই দেখি যারা আমায় আগে চিনতেন। ডেকে বলতেন, এই যে সুনীল, কেমন আছো, এসো চা খাও। এখন তারা মুখ ফিরিয়ে শুকনো হাস্যে আঙুল দিয়ে দেখিয়ে দেন কালো গহ্বর। ঘরে ঢুকলে অনেকে আজ জানলা দিয়ে বেরিয়ে যেতে হুকুম করেন। বৃষ্টি হয়নি বিকেলবেলা, বিষম গরম। সে অপরাধে আমি হয়েছি মূল আসামি। মধ্যরাতে মাঠের মধ্যে দাঁড়িয়ে রইল ট্রেন। আমার ঘুম হলো না। পাগলা হাওয়ায় উড়িয়ে নিল হলুদ রুমাল। একটি তারা খসে পড়ল। পুড়তে পুড়তে খসে পড়ল বনের মাথায়। এসব যেন আমারই দোষ। একটি মেয়ে সেই থেকে আমার কথা বলে না। মুখের দিকে তাকাই। আমার বুকের ভিতর কাতর ক্ষমা প্রার্থনা। কথা বলিনি, মুখের দিকে নির্নিমেষ চেয়ে থেকেছি। বয়স হলো 30 পার। বাঁ জলপিতে একটি সাদা শিকড়। আর কয়েকটা মাত্র বছর বেঁচে আছি। সবার মুখের দিকে তাকাই। বুকের ভিতর কাতর ক্ষমা প্রার্থনা। কথা বলি না, নির্নিমেষ চেয়ে থাকি। 2-4 মাস কবিতা লেখা না হলে আমার মুখের কথাও ভালো শোনায় না। যেসব পাপ করিনি আমি তারও অগ্রিম ক্ষমা
চেয়েছি নিঃশব্দে। এই পৃথিবী আমায় একটা বিশাল গর্ত খুঁড়তে বলেছিল, এবার শেষ হলো। আর 5টা বছর বাঁচব। এখন আমি পোশাক বদলে তৈরি হয়ে নিচ্ছি। গোপালপুরে সন্ধ্যাবেলা শুয়েছিলাম সমুদ্রের পাড়ে, একলা, চিত হয়ে। জলের শব্দ, নীল রঙের মধ্যে আমার 2 হাত ছড়ানো। সেদিন খুব মরে যেতে ইচ্ছে হলো, এমনভাবে আগে কখনো ইচ্ছে হয়নি। দাঁড়িয়ে রয়েছো তুমি বারান্দায়। অহংকার তোমাকে মানায় না। তুমি কি যে কোনো নারী, যে কোনো বারান্দা থেকে সন্ধ্যার শিওরে মাথা রেখে আছো? তুমি তো আমারই, শুধু দূর থেকে দেখা শুকনো চুল, ভিজে মুখ, করতলে মসৃণ চিবুক। তুমি নীরা। অহংকার তোমাকে মানায় না। যে তোমাকে দেখে সেই তোমাকে সুন্দর করে। দ্রষ্টা যে ঈশ্বরও সে। তোমার নিঃসঙ্গ রূপ মেশে বাতাসের হাহাকারে। বিচ্ছেদ। দেখা হয়, কথা হয়, তবু বিচ্ছেদের কথা মনে পড়ে। খুঁড়ে তোলা মাটি থেকে জমে ওঠে নিকৃষ্ট পাহাড়। চোখের সম্মুখে তুমি দাঁড়ালে স্বচ্ছ বাতাসের ব্যবধান। আমার এমনই রাগ, আমি সেই স্বচ্ছতাকে শত্রু বলে ভাবি। ভালোবাসা শব্দটিতে ইদানিং প্রচুর মিশেছে জল। বস্তুত বন্যার স্রোতে ভেসে যায় ভালোবাসা। ওই দেখো, সকলেই দেখে। এরকম সার্বজনীনতা আমি পছন্দ করি না। বিচ্ছেদ শব্দটি যেন নিজের শরীরে সাদা পুঁজ ফোড়া। অতি সন্তর্পণে হাত বুলিয়ে আরাম লাগে বেশ। এ যেন নির্মাণ সুখ, অথচ দুঃখের চাপা ব্যথা। নীরা এই কথাগুলো রোজ বলি করে ফিরে যায়। মধ্যরাত্রে জানে শুধু পথের কুকুর। একাকিত্ব গাঢ় হলে আমি অন্ধকার দিয়ে গড়ে নিই তোমার আদল। সে আদল বুক এ নেওয়া কত সোজা, কত তীব্র আলিঙ্গন। সজীব চুম্বনে সেই কবেকার নদী তীরে প্রথম বৃষ্টিতে ভেজা কৈশোরের স্বাদ, সেই ছবি। নীরা, তুমি স্নানঘরে দর্পণে দেখো না? সিঁড়ির ওপরে কোনো ঘরে জায়গা নেই। তুমি আমাকে বসতে বললে সিঁড়িতে। আঁচল দিয়ে ধুলো মুছতে যাচ্ছিলে। আমি বললাম থাক। আমার মুখের ঘাম মোছার ইচ্ছা ছিল ওই আঁচলে, কিন্তু সেটা উড়িয়ে রইলে মাঝখানে প্রবাদের খড়গের মতন। তার উপর দিয়ে উড়ে যায় স্পর্শকাতর বাতাস। সিঁড়ির নিস্তব্ধতা ভেঙে যখন তখন জেগে ওঠে পদশব্দ। আমি সংকুচিত হয়ে বসি। ইচ্ছাশক্তিতে কেন মানুষ অদৃশ্য হতে পারে না? অচেনা দৃষ্টিগুলি আমার শরীর এ বেঁধে। নীরা, তুমি হেসে ওঠো। তোমার বিমূর্ত হাসিতে সিঁড়ি হয়ে যায় জলপ্রপাতের কিনারা। সেখানে ঝুঁকে আছে স্নেহময় বৃক্ষ। জলে খেলা করে পাতারা, ছায়া, নবভ্রু পল্লব, নববেদনাময় আহ্বান। তোমার নরম স্থিতি থেকে আমার বাসনা অনেক দূরে। তবু সিঁড়ির ওপরে বহুদিনের বিচ্ছেদ বেদনা ধুলো হয়ে গেল।